ছবি আর উঠে যাবে। এই লোকালগুলো বন্ধ হয়ে গেছে। এটা দিয়ে ছবি উঠে এই ছবি আর ফটো দেবো। যেহেতু জংশনটা হচ্ছে এইটা, ট্রেনের জংশনটা হচ্ছে এটা, এখানে যত ধরনের মেনটেনিং ইটি করার ক্লিনিং সব কিছু এখানে যাবে। ওদের এইটা হচ্ছে এমনি ভাই, ধরেন আজকে আমার দরকার 5টা, ওরা 50টা করে 50 বছর পরে কাল চালায় সেগুলো তারা করে আজকে তাই কথা হচ্ছে আজকে প্রয়োজন আছে আমার 10টা, আমি 20টা করে রাখছি, লাগলে লাগবে না লাগবে।